একটা শান্ত সবুজ গ্রাম। ভোরের আলোতে পাখিরা ডানা মেলে উড়ছে, প্রকৃতি যেন ধীরে ধীরে জেগে উঠছে। এই গ্রামেই থাকে এক ছোট্ট রাখাল, তার নাম টুটুল। প্রতিদিনের মতো আজও সে গরু চড়াতে বেরিয়েছে। টুটুল বাঁশিতে সুর তোলে, তার সুরে গরুগুলো শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। টুটুলের মনটা ভরে যায় আনন্দে। হঠাৎ করেই সে শোনে অদ্ভুত এক ঝিলমিল শব্দ। শব্দটা যেন জল থেকে আসছে। কৌতূহল থামাতে না পেরে টুটুল ধীরে ধীরে এগিয়ে যায় জঙ্গলের ভেতরের দিকে। ঝর্ণার জল অদ্ভুতভাবে চকচক করছে। টুটুল অবাক হয়ে তাকিয়ে থাকে। হঠাৎ জল কেঁপে ওঠে। জলের ভেতর থেকে কিছু একটা উপরে উঠছে। দেখা দেয় এক সুন্দর জলপরী, তার নাম ময়না। টুটুল একটু ভয় পেয়ে পেছনে সরে যায়। এমন দৃশ্য সে আগে কখনো দেখেনি। জলপরী ময়না মিষ্টি হেসে বলে, ভয় পেও না টুটুল, আমি তোমার বন্ধু। টুটুলের ভয় কেটে যায়। দুজনেই ঝর্ণার ধারে বসে কথা বলতে শুরু করে। টুটুল আবার বাঁশি বাজারে। ময়না মুগ্ধ হয়ে সেই সুর শোনে। ময়না টুটুলকে তার জলের রাজ্যের গল্প শোনায়, রঙিন মাছ, মুক্তার প্রাসাদ আর জাদুর আলো। টুটুল বিস্ময়ে বলে, আহা, কত সুন্দর তোমাদের জগৎ। দুজনেই হাসে। তারা প্রতিদিন দেখা করার প্রতিশ্রুতি দেয়। একদিন ময়না জল দিয়ে এক জাদুর দরজা খুলে দেয়। টুটুল পৌঁছে যায় জলের নিচে এক আশ্চর্য রাজ্যে। চারিদিকে রঙিন মাছ আর আলো ঝলমল করছে। টুটুল আনন্দে হেসে ওঠে। তারা পৌঁছে যায় জলপরীদের রাজপ্রাসাদে। রানী জলপরী টুটুলকে দেখে খুশি হন। তিনি বুঝতে পারেন টুটুল খুব ভালো মনের ছেলে। রানী টুটুলকে একটি জাদুর ঝুমঝুমি দেন। তিনি বলেন, এই ঝুমঝুমি খুব শক্তিশালী, সাবধানে ব্যবহার করবে। টুটুল বাড়ি ফিরে আসে। গরুগুলো তাকে দেখে খুশিতে দৌড়ে আসে। কৌতূহলবশত টুটুল ঝুমঝুমি বাজায়। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে যায়, মাঠে আগুন ধরে যায়। টুটুল ভয় পেয়ে চিৎকার করে। কেউ কেউ টুটুলকে দোষ দিতে শুরু করে। কাঁদতে কাঁদতে টুটুল দৌড়ে যায় ঝর্ণার কাছে। সে ডেকে বলে, ময়না, আমাকে বাঁচাও। জল ফেটে উঠে আসে ময়না, তার সঙ্গে আসে জাদুর আলো। ময়না জলের জাদু দিয়ে আগুন নেভায়। মাঠ আবার সবুজ হয়ে ওঠে, ফুল ফোটে, পাখি ফিরে আসে। গ্রামবাসীরা লজ্জিত হয়। তারা টুটুলকে ধন্যবাদ জানায়। টুটুল তার প্রিয় গরুটাকে জড়িয়ে ধরে, তার চোখে আনন্দের জল। জলপরী ময়না গর্ব করে টুটুলের দিকে তাকায়। টুটুল শ্রদ্ধার সঙ্গে ঝুমঝুমি ফিরিয়ে দেয়। ময়না মৃদু হেসে বলে, এটা তোমার, সব সময় ভালো কাজে ব্যবহার করবে, আর তুমি সব সময় আমার বন্ধু থাকবে। দুজনেই একে অপরকে বিদায় জানায়। ঝর্ণার জল শান্ত হয়ে আসে। চাঁদের আলো জলে ঝিলমিল করে। টুটুল বাঁশি হাতে বাড়ির পথে হাঁটে। আর ভেসে আসে কথা, সত্যতা আর সাহসেই তৈরি হয় সত্যিকারের বন্ধুত্ব।